আজকে আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা ড্রয়িং করতেছি। আরে ওয়েট, আমার টেবিলে এই বক্সটা আসলো কোথা থেকে? আসলে কিছুদিন আগে আমার বড় বোন মালয়েশিয়াতে গেছে, তারপর আমাকে জিজ্ঞাসা করে আমার জন্য কি আনবে। আর তোমরা তো জানোই আমি কত বড় ইন্ট্রোভার্ট যে আমার বুক ফাটবে তাও মুখ ফাটবে না। তো ফাইনালি আমিও লজ্জা শরমের ঠেলায় কিছু বলতে পারি না। আসলে কিভাবে বলি যে মালয়েশিয়ার চকলেট আমার অনেক পছন্দ। বক্সটা পাওয়ার পর সাথে সাথে আমি এটা আনবক্স করি এবং ফাইনালি বক্সটা খুলে দেখি আমার জন্য টুইন টাওয়ার চকলেট আনছে। এই গিফটটা দেখে সত্যি আমি অনেক খুশি হয়েছি। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কিউট একটা টুইন টাওয়ার চক দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদের কাছে গিফটটা কেমন লাগছে কমেন্ট করে বলতে পারো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ওকে, টাটা।